হ্যালো এভরিওয়ান, আমি সুমি। আপনারা দেখছেন সুমিস কুকিং ডায়েরি। আজকে একটা কেকের রেসিপি নিয়ে এসেছি। বার্থডেতে গিফট দেওয়ার জন্য একটি কেক বানাবো। তো সেই কেকটা আমি রেগুলার ক্রিম কেক বানাবো না, 5-in-1 টর্ট কেক বানাবো। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। প্রথমে একটা ডিম নিয়ে নেব আর 1/8 টিস্পুন ভ্যানিলা এসেন্স নিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব 3 টেবিল স্পুন অয়েল, পিঞ্চ অফ সল্ট আর দেব 1/4 কাপ পাউডার সুগার দিয়ে ভালো করে ফেটিয়ে নেব আবারও, যতক্ষণ না ডিমটা চিনিটা একসাথে মিশে যাচ্ছে। এরপর এর মধ্যে দেব টক দই, বাড়িতে পাতা টক দই 3 টেবিল স্পুন দিয়ে দিলাম, দিয়ে আবারও ফেটিয়ে নিলাম। এরপর একটা চালনি রাখবো, রেখে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো দেব। 1/2 কাপ রিফাইন্ড ফ্লাওয়ার, 2 টেবিল স্পুন কোকোয়া পাউডার, 1/2 টিস্পুন বেকিং পাউডার আর 1/4 টিস্পুন বেকিং সোডা দিয়ে এটাকে চেলে নেব। এবার খুব হালকা হাতে ড্রাই আর ওয়েট ইনগ্রিডিয়েন্টসগুলোকে একসাথে মিশিয়ে নেব। একটা ফ্লোয়িং কনসিস্টেন্সির ব্যাটার, কেক ব্যাটার রেডি হয়ে গেছে। এরপর আমি একটা 5 ইঞ্চের কেক টিন নিয়ে নেব, সেটাকে তেল দিয়ে ভালো করে গ্রিস করে নেব। এরপর দিয়ে দেব 1 টেবিল স্পুন মতন ফ্লাওয়ার, দিয়ে ভালো করে ডাস্ট করে নেব। এবার কেক ব্যাটারটা কেক টিনের মধ্যে দিয়ে দেব, উপরটা একটু হালকা হাতে প্লেন করে দেব আর দুবার ট্যাপ করে এটাকে প্রিহিট ওভেনে 200 সেন্টিগ্রেডে 20 মিনিট হতে দেব। কুড়ি মিনিট পরে ফিরে এলাম, কেকটা হয়ে গেছে। এরপর একবার একটা চাকু ঢুকিয়ে আমি একটু চেক করে নেব কেকটা পুরো ভালোভাবে হয়েছে কিনা। ভালোভাবেই হয়েছে। এরপর চলে যাব অন্য স্টেপে। নিয়েছি 1/2 কাপ হুইপ ক্রিম আর 150 গ্রাম ডার্ক চকলেট। হুইপ ক্রিমটাকে আমি 20 সেকেন্ডের জন্য একটু গরম করে নেব, নিয়ে ডার্ক চকলেটের মধ্যে ঢেলে দেব, দিয়ে এরপর এই চকলেট আর ক্রিমটাকে একসাথে মেশাতে থাকবো যতক্ষণ না চকলেটের চাঙ্কগুলো মিশে লিকুইড হয়ে যাচ্ছে। এইভাবেই তৈরি করে ফেললাম চকলেট গানাশ। এরপর আরও 1/2 কাপ হুইপ ক্রিম নিয়ে নেব, নিয়ে এটাকে ইলেকট্রিক বিটারের সাহায্যে খুব ভালো করে বিট করে নেব। এরপর এর মধ্যে মিশিয়ে দেব রুম টেম্পারেচারে রাখা এই চকলেট গানাশটা 2 টেবিল স্পুন। এবার বিট করব যতক্ষণ না এই ক্রিমটা একটা স্টিফ পিক অর্থাৎ একটা
ফোমের আকার না নেয়। এইভাবে তৈরি করে ফেললাম চকলেট মুসটা। এরপর 2 টেবিল স্পুন পাউডার সুগার নেব একটা কাপে, আর 1/2 টিস্পুন কফি পাউডার নেব 1/4 কাপ গরম জল নিয়ে ভালো করে মিলিয়ে নেব। আমি একটা সুগার সিরাপ তৈরি করে নিলাম। এদিকে কেকটাও ঠান্ডা হয়ে গেছে, কেকটাকে আমি ডিমোল্ড করে নিলাম। কেকটা খুবই নরম স্পঞ্জি হয়েছে। তো এই কেকটা এবার বসিয়ে দেব একটা স্টিলের টিফিন বক্সে। এই কেকটাকে আমি ওই কফি জলটা বা সিরাপটা দিয়ে ভালো করে সোক করে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব সেকেন্ড লেয়ারটা, অর্থাৎ চকলেট মুসটা। ভালো করে ইভেনলি স্প্রেড করে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেব রুম টেম্পারেচারে রাখা চকলেট গানাশটা, দিয়ে এটাও ভালো করে স্প্রেড করে দেব। এরপর 15 মিনিটের জন্য এটাকে ফ্রিজে রেখে দেব। 15 মিনিট পরে ফিরে এলাম, চকলেট গানাশটা বসে গেছে। এরপর 80 গ্রাম মিল্ক চকলেট নিয়ে নিলাম। এটাকে মাইক্রোওয়েভ করব 15 সেকেন্ড করে দুবার। চকলেটটাকে 30 সেকেন্ডের জন্য গরম করে এবার একটা স্পুন দিয়ে চকলেটটাকে নাড়তে হবে যতক্ষণ না মেল্ট হয়ে যাচ্ছে চকলেটটা। বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেবার পরে চকলেটটা একদম মেল্ট হয়ে গেছে। এই মেল্টেড চকলেটটা 4th লেয়ারে আমি ঢেলে দেব। মেল্টেড চকলেট দিয়ে আমি তৈরি করে নিলাম 4th লেয়ারটা। মেল্টেড চকলেটটা কেকের উপর ভালো করে স্প্রেড করে দেব ইভেনলি। এবার 2 টেবিল স্পুন কোকোয়া পাউডার একটা চালনির মধ্যে নিয়ে নেব, নিয়ে ভালো করে চতুর্দিকে স্প্রেড করে দেব যাতে কেকের উপরটা পুরো ঢেকে যায় কোকোয়া পাউডারে। এরপর সাইডগুলো ক্লিন করে নেব। এইভাবে তৈরি করে ফেললাম 5-in-1 টর্ট কেক। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে সাথে থাকবেন, ভালো থাকবেন।